আসসালামাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি নয়ন আপনাদের মাঝে চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা আসছি আমাদের পুকুর থেকে মাছ ধরতে। তো বন্ধুরা চলেন, আমার হাতে হলো খেপলা জাল, এটাকে বলে গ্রাম্য ভাষায়। তো এই খেপলা জাল দিয়ে মাছ ধরবো আমাদের পুকুর থেকে। তো আপনাদের দেখাই কেমনি পুকুর থেকে খেপলা জাল দিয়ে মাছ ধরে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বন্ধুরা আমাদের মাছ ধরা শেষ, আমরা অল্প কয়েকটা মাছ পাইছি। তো এতে আমাদের হয়ে যাবে, আমরা এখন চলে যাব বাড়িতে। তো বন্ধুরা যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ সবাইকে।